আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি ডক্টর এম এস করিম, আর আপনারা দেখছেন নিউজ ফর হেলথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ভিডিওটা খুবই ইফেক্টিভ অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে তাদের জন্য যাদের প্রচন্ড খুশখুশি কাশি, অর্থাৎ আহ, কফ শুকিয়ে গেছে, গলা চুলকে চুলকে কাশি হয়, যারা খুশখুশি কাশির জন্য রাতে ঘুমাতে পারছেন না, যাদের কফ বুকে শুকিয়ে গেছে, প্রচন্ড কাশি হচ্ছে কিন্তু বুক থেকে কফ বের হচ্ছে না, কফ বুকে শুকিয়ে গেছে এবং কাশি দিলে বুক থেকে এক ধরনের শুষ্ক কাশির গন্ধ বের হয়, বুকে ঘ্যার ঘ্যার শব্দ হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। আর আজকের ভিডিওতে আমি যে ট্রিটমেন্টটা দিব তা 7 দিন থেকে 14 দিন পর্যন্ত যাদের প্রচন্ড খুশখুশি কাশ, যারা খুশখুশি কাশির কারণে রাতে ঘুমাতে পারছেন না, তাদের জন্য আজকের এই ট্রিটমেন্টটি। আর আমি আমার এই চ্যানেলেই আরেকটি ভিডিও দিয়েছিলাম খুশখুশি কাশির জন্য, যাদের 3 দিন থেকে 7 দিন হয়েছে খুশখুশি কাশি, তাদের জন্য আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিবেন। আর যাদের প্রচন্ড খুশখুশি কাশি এবং প্রচুর পরিমাণে বুকে কফ শুকিয়ে গেছে, গলা চুলকে চুলকে কাশি হচ্ছে, তাদের জন্য আজকে যে ট্রিটমেন্টটা আমি দিয়ে দিব তা সারা জীবন আপনার নিজের, আপনার ফ্যামিলির, ইভেন আপনার আত্মীয় স্বজনের ট্রিটমেন্ট আপনি নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওতে যেসব বিষয়ে আলোচনা করা হবে: ফুসফুসি কাশি কি, ফুসফুসি কাশির ব্রেক থ্রু ট্রিটমেন্ট এবং ফুসফুসি কাশির এক্সক্লুসিভ অ্যাডভাইস। আমি ভিডিও শেষে এমন একটি অ্যাডভাইস আপনাদের দিয়ে দিব যা আপনার খুবই উপকারে আসবে। আপনি যদি অ্যাডভাইসটি মেনে চলেন এবং ওষুধ যদি নিয়মিত খান, খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ফুসফুসি কাশি কি? যাদের গলা চুলকিয়ে, অর্থাৎ গলা ফুসফুস করে প্রচন্ড কাশি হয় কিন্তু কফ বের হয় না, কফ বুকে শুকিয়ে গেছে, যাদের কাশি দিলে বুক থেকে শুকনো কাশির এক ধরনের গন্ধ বের হয়, এবং যাদের বুকে কাশির কারণে বুকে ঘ্যার ঘ্যার শব্দ হয়, এই ধরনের যাদের কাশি, সেই কাশিকেই শুষ্ক কাশি বা খুসখুসি কাশি বলে। শুষ্ক কাশি বা খুসখুসি কাশির ব্রেক থ্রু ট্রিটমেন্ট। আজকের ভিডিওতে আমি যে ট্রিটমেন্টটা দিয়ে দিব তা হলো 7 থেকে 14 দিন যাবত যাদের কাশি, তাদের জন্য আজকের এই ট্রিটমেন্টটি। আমি পরবর্তীতে 14 দিন থেকে 21 দিন পর্যন্ত যাদের তীব্র খুসখুসি কাশি বা শুষ্ক কাশি, তাদের ট্রিটমেন্ট দিয়ে দিব, আপনারা দেখে নিবেন। আর আজকের যে ট্রিটমেন্ট তা হলো ট্যাবলেট ডেক্সোট্রিক্স। এটা ডেক্সট্রোমেথারফেন এবং গুয়াইফেনিসিন হাইড্রোক্লোরাইডের কম্বিনেশন। এটা বাজারে ডেক্সোট্রিক্স নামে পাওয়া যায়। এটা ইনসেপ্টা কোম্পানির ওষুধ। আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির টা খেতে পারেন। আর ডেক্সোট্রিক্স খাওয়ার নিয়ম: এটা সকালে একটি এবং রাত্রে একটি, একটানা 10 দিন খাবেন। এর পাশাপাশি যে ওষুধটি খাবেন তা হলো স্যাপোডক্সিম প্রোক্সিটিল 200 মিলিগ্রাম ক্যাপসুল। এটা স্কোয়ার কোম্পানির বাজারে পাওয়া যায় ভ্যানপ্রক্স 200 মিলিগ্রাম ক্যাপসুল আকারে। আর আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানিরটা খেতে পারেন। বাজারে জেমিপ্রক্স, ইনসেপ্টা কোম্পানির জেমিপ্রক্স নামেও পাওয়া যায়। ইভেন হেলথ কেয়ারের রোগজিটিল এবং বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এটা আপনারা পাবেন বাজারে। আপনারা চাইলে যে কোনো ভালো একটি কোম্পানির স্যাপোডক্সিম প্রোক্সিটিল গ্রুপের ওষুধ খাবেন।
আর অবশ্যই 200 মিলিগ্রাম ক্যাপসুলটি খাবেন। আর এটি খাওয়ার নিয়ম সকালে একটি, রাত্রে একটি, একটানা 10 দিন খাবেন। পাশাপাশি আর একটি সিরাপ খাবেন, তা হলো ডেক্সট্রোমেথারফেন, লেবুমেন্থল এবং ডাইফেনাড্রামিন হাইড্রোক্লোরাইডের কম্বিনেশন। এটা বাজারে রেসপি ডি নামে পাওয়া যায়। আর এটি খাওয়ার নিয়ম 3 চামচ করে দিনে 3 বার, অর্থাৎ সকালে 3 চামচ, দুপুরে 3 চামচ, রাতে 3 চামচ খাবেন। আর এই ফাইলটি আপনাদের দুটি লাগবে। আর এটি একটানা 10 দিন খাবেন। আর এই সিরাপটি খাওয়ার 40 মিনিট পর্যন্ত কোনো পানি খাবেন না। পানি বা খাবার খাওয়া সম্পূর্ণ নিষেধ। ফুসকুশি কাশি বা শুষ্ক কাশির এক্সক্লুসিভ অ্যাডভাইস। আপনারা অবশ্যই এই পরামর্শটি মেনে চলবেন। আপনারা যদি পরামর্শটি মেনে চলেন এবং ওষুধটা যদি নিয়মিত খান, খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। সেই অ্যাডভাইসটি হলো 2 চামচ মধু, অর্থাৎ 10 মিলিগ্রাম মধু, এর সাথে আপনি 10 মিলিগ্রাম অর্থাৎ 2 চামচ পরিমাণ আদার রস, এর পাশাপাশি 3 থেকে 4 পিস লবঙ্গ নিয়ে 150 মিলিগ্রাম পানির সাথে মিশিয়ে 5 মিনিট আগুনে জাল করুন। তারপরে কুসুম গরম গরম অবস্থায় এটি খাবেন। আপনারা যদি ওষুধটি খান এবং এই নিয়ম অনুসারে আপনারা যদি পরামর্শটি মেনে চলেন, তাহলে খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর যদি আমার ভিডিও থেকে বিন্দু পরিমাণ আপনারা উপকৃত হন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।